बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। प्रिय शिक्षार्थीबृंद, राधाघाट पाइलट उच्च विद्यालय ऑनलाइन स्कूले स्वागत जानाच्छि। मोहम्मद आबू सुफियान, सहकारी शिक्षक राधाघाट पाइलट उच्च विद्यालय। प्रिय शिक्षार्थीबृंद, तुम्हारे आज गणित क्लास नेब एवं तुम्हारे नवम श्रेणी गणित क्लास नेब। गत क्लासे तुम्हारे त्रिकोणमिति अध्याय नय नय पॉइंट दुई अनुशीलन जे मान निर्णय जो अंकगुलो जो मानगुलो तुम्हें बेड़ा बेर करा शिखा दिए से मानगुलो व्यवहार करू अंकर समाधान करब अनुशीलन अंकगुलो। देखो ये किस अंक लिखे, प्रथम एक लिखे हमें मान निर्णय करो, तरह एक दीची हमें देखाओ जे तरह एक दुईटा दीची हमें एक देखाओ जे समाधान दीजिए दुईटा। तो हमें तुम्हारे नय पॉइंट दुई अनुशीलन अनुशीलन जो अंकगुलो आ प्रत्येक अंकर नियमगुलर एक एक अंक हमें देखा समाधान कर तुम्हारा ये समाधानगुल एक भलोक लक्ष्य कर। तरह आगे तो हमें गत क्लस तुम्हारे अनुशीलन अंकगुलो करार्जन जो मानगुलो प्रयोजन जो मानगुलो बेर करते हैं से मानगुलो तुम्हारा बेर करा देखा दिए तुम्हारा निश्चय मानगुलो बेर करा जानते पे। तो आज के से मानगुलो व्यवहार कर अंकगुल क्यों समाधान करब सेगल एक देख तुम्हारा एक धैर्य सहकारे क्लसटे उपभोग कर। देखो हमें एक नम्बर अंक लिखे, हमें एक नम्बर देखा तुम्हारे एक नम्बरे आखने मान निर्णय करो। माना छोड़ हमारे अंक टेन पैंतालिस डिग्री साइन स्क्वायर साठ डिग्री टेन त्रिश डिग्री एवं टेन साठ डिग्री एने सब लेंथ हिसाब से आ तो मान जो इन्हें बसाय दिए गुण कर दी क्योंकि अन्सार हो जाए। हमें जी टेन पैंतालिस डिग्री मान तुम्हारा जानो जो टेन पैंतालिस डिग्री मान हे वन साइन साठ डिग्री मान तुम्हारा तो मान मानगुल बेर करो साइन साठ डिग्री मान हम तो जानो तुम्हारा तक तो रूट थ्री बाय टू जे अनुपात जो पावर थकबे से अवश्य मान लिखे तरह पावर दीते हैं। एरपर हमारे टेन त्रिश डिग्री मान, टेन त्रिश डिग्री मान तुम्हारा जानो टेन त्रिश डिग्री मान हम कत वन बाय रूट थ्री। एरपर आसलो टेन साठ डिग्री, टेन साठ डिग्री मान हे शुद्ध रूट थ्री। तो आप मानगुल्लो बसाल क्योंकुलेशन कर ले जाए वन इंटू ये रूट और स्कोयर काटा जा थ्री और टूर ऊपर स्कोयर मान हे फोर और ये रूट थ्री काटा जाए थे शुद्ध वन तेज गुण करी थ्री बाय फोर। देखो अंकगल क्योंकि अनेक सहज तुम अनेक सहजे करते जो मानगुलो तुम्हारा मन रखते पर मानगुल्लो बेर कर कौशलगू जानते पर अंकगल सहजे करते तुम्हारे देखो मान निर्णय का एक अंक देखे दिल तुम्हारा मान निर्णय बाकी जो अंकगल आगू तुम्हें सुंदर भाव करते। एरपर हमें देखो जाम समाधान क्यों करवा दुई नम्बर आज देखाओ जो दु नम्बर अंकटा देखा देखाओ साइन टू ए समान टू साइन ए बाय वन प्लस टेन स्क्वायर। तो हमें जेहतु ये देखाओ जो कथा बला आज है तेल लिखे लेफ्ट साइड हमारे आज साइन टू ए साइन टू एर मान देवे पैंतालिस डिग्री गुण करी साइन नब्बे डिग्री साइन नब्बे डिग्री मान कत तुम्हारे जानो साइन नब्बे डिग्री मान हम कत साइन नब्बे डिग्री मान हम वन लेफ्ट साइड वन पे राइट साइड वन आसते हैं राइट साइड के देखी राइट साइड टू टेन ए बाइल वन प्लस टेन स्क्वायर टू टेन एर मान देवे पैंतालिस डिग्री वन प्लस ये टेन स्क्वायर एर मान हल पैंतालिस डिग्री टू टेन टेन पैंतालिस मान तुम्हारा जानो जो टेन पैंतालिस मान हम वन वन प्लस टेन पैंतालिस मान वन तरह हलो स्क्वायर तेल ऊपर आप दुई एक हे दुई नीचे वन और वन जो कर टू ते टू के टू द्वारा भागगुल्लो है वन तेल देखो लेफ्ट साइड बढ़े वन राइट साइड लेफ्ट साइड समान राइट साइड दुई नम्बर अंकटाओ हो गल तुम्हारा ये अंकगल समाधान करते।
এরপর দেখো আমি আরেকটা দেখাচ্ছি, তিন নম্বর সমাধানটা দেখো একটু। তিন নম্বর মধ্যে দেখো কিভাবে দেওয়া আছে, দেওয়া আছে এখানে যে 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b সমান 1, হলে দেখাও যে a সমান 45 ডিগ্রি এবং b সমান 15 ডিগ্রি। তাহলে আমরা এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 cos a plus b এটা সমান হবে 1 বা cos a plus b সমান 2 টু করে ভাগ হয়ে যাবে 1 বাই 2। তাহলে এখন আমাদের এখানে দেখতে হবে যেহেতু এখানে অনুপাতটা আছে আমাদের cos, তাহলে এখানে আছে এখানে cos নিয়ে আসতে হবে। তাহলে cos কত ডিগ্রির মান হাফ, তাহলে cos কত ডিগ্রির মান হাফ, তাহলে তোমরা জানো যে cos a plus b, তাহলে cos কত ডিগ্রির মান হাফ, তাহলে হচ্ছে cos cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে দুই দিক থেকে আমরা cos আর cos টা বাদ দিই, তাহলে a plus b সমান হচ্ছে 60 ডিগ্রি, এটা হলো এক নং। আর একবার মান লিখতে পারবো যে 2 sin a minus b সমান হচ্ছে 1 বা sin a minus b সমান এই 2 টা কোনে ভাগ হয়ে যাচ্ছে হচ্ছে 1 বাই 2 বা sin a minus b সমান, এবার দেখো এখানে অনুপাত আছে sin, তাহলে ওখানে আমাদের নিয়ে আসতে হবে sin এর পাশে, তাহলে sin কত ডিগ্রি মান হাফ, তাহলে এটা তোমরা জানো যে sin 30 ডিগ্রি মান হচ্ছে হাফ বা a minus b সমান হচ্ছে 30 ডিগ্রি, এটা হলো 2 নং। দেখো আমরা 1 নং এবং 2 নং পেয়ে গেছি, তাহলে 1 নং আর 2 নং এটা যদি আমরা 1 আর 2 যদি আমরা যোগ করি, 1 নং 2 নং যদি যোগ করি তাহলে আমরা একটা a এর মান পাবো, আর যদি আমরা বিয়োগ করি অথবা a এর মানটা যদি 1 অথবা 2 এর যে কোনোটাতে বসাই দিই তাহলে কিন্তু আমরা b এর মান পেয়ে যাব। তাহলে আমরা লিখি 1 যোগ 2, তাহলে 1 নং আর 2 নং যোগ করতেছি, a plus b সমান হলো 60 ডিগ্রি, a minus b সমান 30 ডিগ্রি। যদি আমরা বিয়োগ করি তাহলে b আর b কাটা যায়, তাহলে 2a সমান হচ্ছে 90 ডিগ্রি বা a সমান 90 ভাগ 2 বা a সমান হচ্ছে 45 ডিগ্রি। দেখো তোমাদের হোমওয়ার্কে দেখাইতে বলছে যে a সমান 45 ডিগ্রি। আরেকবার যদি আমরা 1 আর 2 বিয়োগ করি তাহলেও হবে, তাহলে 1 বিয়োগ হলো 2, এটা করলেও আমাদের হয়ে যাচ্ছে তাহলে a প্লাস b সমান হলো 60 ডিগ্রি, a মাইনাস b সমান হচ্ছে 30 ডিগ্রি। বিয়োগ করি বিয়োগের সময় চিহ্নটা পরিবর্তন করতে হয়, তাহলে 2b সমান হচ্ছে 30 ডিগ্রি বা b সমান হচ্ছে 30 ভাগ 2, তাহলে b সমান হচ্ছে 15 ডিগ্রি। তাহলে দেখো আমরা যে অঙ্কটা আমরা লিখছিলাম তাতে আমাদের দেখাতে বলছিল যে a সমান 45 ডিগ্রি এবং b সমান 15 ডিগ্রি, আমরা তাই সমাধান করে পাইলাম আমরা যে a সমান 45 ডিগ্রি এবং b সমান 15 ডিগ্রি। তাই এইভাবে তোমরা এর পরে আরো দুই একটা অঙ্ক দেওয়া আছে এরকমই, সেটা তোমরা নিজের ভাষায় একটু আর একটু প্র্যাকটিস করবা। এরপর দেখো আমরা যদি তোমাদের এই 4 নম্বর অঙ্কটা একটু দেখি যে কিভাবে করবে, চার নম্বর অঙ্কটাকে এখানে বলছে সমাধান করো, আমরা দুইটা এখানে সমাধান লিখছি, দুটা আমি একটু দেখাই দিচ্ছি তোমাদের। 4 নম্বর সমাধান দেওয়া আছে এখানে cos a মাইনাস sin a বাই হলো cos a প্লাস sin a সমান পাশে আছে রুট থ্রি মাইনাস ওয়ান, নিচে আছে রুট থ্রি প্লাস ওয়ান। তো তোমাদের আজকে একটু এক নতুন জিনিস জানতে হবে, সেটা দেখো যোজন বিয়োজন। আমরা একটু যোজন বিয়োজন তোমাদের জানাতে চাচ্ছি, যোজন বিয়োজন বলতে তোমরা কি বুঝো। দেখো যোজন বিয়োজন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, যোজন বিয়োজন অবশ্যই ভগ্নাংশকে এতে করতে হবে। তাহলে আমরা কোন ভগ্নাংশগুলোকে দেখে আমরা যোজন বিয়োজন করব। দেখো আমরা এখানে যে অঙ্কটা এখানে লিখেছি তাতে দেখো সবগুলো কিন্তু একই জিনিস, শুধু চিহ্ন একটু ভিন্ন, একটা হচ্ছে মাইনাস একটা হচ্ছে প্লাস, এখানেও তাই। তাহলে আমরা সেই ভগ্নাংশগুলো দেখব যে ভগ্নাংশগুলোর মধ্যে লব এবং হরে একই সংখ্যা থাকবে কিন্তু শুধু চিহ্নগুলো শুধু ভিন্ন থাকবে, এই ক্ষেত্রে আমরা বুঝবো যে এখানে যোজন বিয়োজন করা যায়। তাহলে যোজন বিয়োজন আমরা বলি, যোজন মানে হলো প্রথমে যোগ,
তাহলে আমরা এটাকে যোজন বিয়োগ বলতে পারি লব প্লাস হর আর হচ্ছে লব মাইনাস হর এটাই হলো যোজন বিয়োগ তাহলে উপরে আছে আগে যোগ তারপর হচ্ছে বিয়োগ তাহলে আমি এখানে যদি যোজন বিয়োগটা করি তাহলে কি রকম হয় দেখো তো যদি আমি এখানে যোজন বিয়োগ করি তাহলে উপরে cos a মাইনাস sin a তার মানে হলো লব প্লাস হর হর হচ্ছে আমাদের cos a প্লাস sin a আবার লব মাইনাস হলো হর মাইনাস cos a প্লাস sin a মাইনাস sin a সমান এই পাশে যোগ করতে হবে তাহলে √3 মাইনাস 1 প্লাস √3 প্লাস 1 root 3 minus 1 minus root 3 plus minus minus 1 એટલે দেখো উপরে দেখো sin a sin a টা কাটা যায় যায় থাকতেছে cos a আর cos a যোগফল হবে 2 cos a নিচে cos a আর cos a কাটা যাচ্ছে এই যে এখানে দেখো minus cos a আর plus cos a টা কাটা যায় উপরে এই যে plus sin a minus sin a কাটা গেছে তাহলে যদি কাটা যায় তাহলে থাকতেছে আমাদের minus 2 sin a ওই পাশে যদি দেখি তাহলে 1 1 কাটা যায় √3 আর √3 যোগফল হবে 2√3 আর এখানে √3 কাটা যাবে তাহলে হবে -2 এবার দেখো আমরা এখানে 2 আর 2 কাটা যায় এখানে 2 2 কাটা যাচ্ছে দুই পাশ থেকে আমরা মাইনাসটা বাদ দিতে পারতেছি যদি বাদ দিই তাহলে আমাদের এখানে থাকতেছে এখন থাকে cos a / sin a সমান এখান থেকে শুধু √3 তাই তোমরা জানো যে cos / sin মানে হচ্ছে cot cot a সমান হচ্ছে √3 তাহলে আমাদের তো সমাধান করা মানে এই এই থিটা অথবা অর্থাৎ অনুপাতের সাথে যেটা দেওয়া থাকবে থিটা অথবা a b c যাই থাকে তাহলে কোনো সেটার মান আমাদেরকে বের করতে হবে তাহলে cot কত ডিগ্রি মান √3 তো তোমরা জানো যে cot 3 ডিগ্রি মান হচ্ছে √3 তাহলে দুই পাশ থেকে আমরা cot আর cot বাদ দেই তাহলে হবে a সমান 30 ডিগ্রি তাহলে দেখো যে আমরা মানে 4 নম্বর অঙ্কটার সমাধান আমরা পেয়ে গেলাম যে a এর মান হচ্ছে এখানে 30 ডিগ্রি ঠিক একই ভাবে যদি আমি তোমাদের এই পরের অঙ্কটা আমরা এইভাবে করে দিতে পারতেছি তোমরা এখন এই অঙ্কগুলো তো আমি যেভাবে দেখে দিলাম তোমরা ভাষায় যদি এগুলো প্র্যাকটিস করো ভাবে তাহলে কিন্তু সুন্দরভাবে অঙ্কগুলো তোমরা করতে পারবে আর একটা অঙ্ক লিখছি আমি সেটাও তোমাদের একটু সমাধান করে দিচ্ছি তোমরা একটু দেখো সর্বশেষ অঙ্কটা আমি লিখছিলাম যে 2 sin স্কয়ার থিটা প্লাস 3 cos থিটা মাইনাস 3 ইকুয়াল 0 এখানেও সমাধান করতে বলছে তাহলে এখানে সমাধান করে আমরা আমাদের থিটার মানটা বের করতে হবে তাহলে আমরা এটাকে সমাধান করতে যাই তাহলে এই জাতীয় সমীকরণগুলো সমাধান করতে গেলে আমাদের প্রথমে সবগুলোকে এক জাতীয় করে নিতে হবে যেমন আমরা এখানে যদি sin স্কয়ারকে ভাঙাই তাহলে cos স্কয়ার আসবে তখন কিন্তু আমরা পুরো এক জাতীয় হয়ে যাবে সব কিন্তু তোমরা যদি মনে করো যে cos থিটাকে ভাঙো cos থিটাকে তো ভাঙাইতে পারবে না কারণ ত্রিকোণমিতিক অনুপাতে স্কয়ার ছাড়া আসলে ভাঙানো যায় না তাহলে এই যেটা স্কয়ার থিটাকে ভাঙাইতে পারি আমরা তাহলে 2 sin স্কয়ার মানে হচ্ছে 1 minus cos স্কয়ার প্লাস 3 cos থিটা minus 3 equal 0 এটা যদি গুণ করে দিই তাহলে 2 minus 2 cos স্কয়ার থিটা প্লাস 3 cos থিটা minus 3 equal 0 তাহলে দেখো আমরা লিখেছি মাইনাস টু কস স্কোয়ার থিটা প্লাস থ্রি কস থিটা আর থ্রি থ্রি টু বিয়োগ হচ্ছে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো এখানে এটা মাইনাস এন কমন নিই আমরা টু কস স্কোয়ার থিটা মাইনাস থ্রি কস থিটা মাইনাস ওয়ান হবে প্লাস ওয়ান ইকুয়াল জিরো তাহলে মাইনাসটাকে পাশে পার হয়ে গেলে জিরো হয়ে যাবে টু কস স্কোয়ার থিটা মাইনাস থ্রি কস থিটা প্লাস ওয়ান ইকুয়াল জিরো তাহলে এইটাকে এখন মিডল টার্ম করতে হবে তোমরা মনে করো যে cos থিটা হচ্ছে x তাহলে 2x স্কয়ার মাইনাস 3x প্লাস 1 তাহলে এইখানে যখন মিডল টার্ম করি তাহলে কত হবে 2x 2 তাহলে 2 এর হবে 3 তাহলে আমরা এটাকে মিডল টার্ম করব 2 cos স্কয়ার থিটা মাইনাস 2 cos থিটা মাইনাস cos থিটা প্লাস 1 ইকুয়াল 0 তাহলে এখানে 2 cos থিটার কমন নেওয়া যায় তাহলে থাকি cos থিটা মাইনাস 1 এখানে মাইনাস 1 কমন নেওয়া যায় cos থিটা মাইনাস 1 তাহলে এখন দেখো তাহলে আমরা cos থিটা মাইনাস 1 একটা কমন নেওয়া যাবে cos থিটা মাইনাস 1
आठ हलो टू कस थीटा माइनस वन टूल जिरो तुम्हारा जान जे ये समान तेज़ जिरो लिखते पर अथवा टू कस थीटा माइनस वन इक्वल जिरो लिखा जाए कस थीटा समान वन और इन लिखा जाए टू कस थीटा समान हो वन कस थीटा समान हे वन बाई टू हमें जो थीटार मान बेर करब তাহলে আমাদেরকে দেখতে হবে এখানে আছে cos থিটা আর এখানে আছে 1 তাহলে cos কত ডিগ্রি মানে 1 এই তোমরা জানো না cos থিটা cos কত ডিগ্রি মানে 1 তাহলে cos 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 0 ডিগ্রি মানে হচ্ছে 1 তাহলে থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি আর cos কত ডিগ্রি মানে হাফ তাহলে হলো cos 60 ডিগ্রি মানে হচ্ছে হাফ তাহলে থিটা সমান হচ্ছে 60 ডিগ্রি তাহলে দেখো আমরা সমাধান করে ফেললাম थीटार मान हमारे जीरो डिग्री और एक हे षाट डिग्री तुम्हारा कि भाव लिखवा तुम्हारा लिखवा ऋणी समाधान समाधान थीटा समान जीरो डिग्री अथवा षाट डिग्री ये तुम्हारा लिखते पर देखो हमें नय पॉइंट तुम्हारे बेर त्रिकोणमिति नय पॉइंट दुई अनुशीलन जे नियमित अंकगल थे তাহলে আমি আগের ক্লাসে তোমাদের মান নির্ণয় করাগুলো শিখিয়ে দিয়েছি নিশ্চয়ই তোমরা মান নির্ণয়গুলো ভালো করে করতে পারতেছো আজকে আমি ওই মানগুলো ব্যবহার করে কিভাবে এই অনুশীলনের অঙ্কগুলো তোমরা সমাধান করবে সেই সমাধানগুলো একটু দেখিয়ে দিলাম তোমরা একটু ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবে এবং এই নিয়ম অনুসারে বাকি যে অঙ্কগুলো আছে তোমরা এগুলো বাসায় বসে বসে প্র্যাকটিস করবে তো ঠিক আছে তো আগামী ক্লাসে আবার দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থেকো ধন্যবাদ সকলকে।